আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কানাডার নোভা স্কোশিয়া সিডনি স্ট্রিট থেকে বলছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো যাই হোক, আমি আজকের থেকে আপনাদের সাথে নতুনভাবে ব্লগ স্টার্ট করছি। মানে এর আগে আমি বাংলাদেশের ব্লগ শেয়ার করতাম। তো আমি যেহেতু বেশ কিছুদিন হলো আমি এখানে এসেছি কানাডাতে, তো এখন থেকে আপনাদের সাথে আমি কানাডার লাইফস্টাইল ব্লগটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন এই ওয়েদারটা খুবই বাজে, আর এই ওয়েদারে সব কিছুই বন্ধ থাকে। তো এখন কিন্তু তুষার ঝড় হচ্ছে, মানে স্নো স্টর্ম যাকে বলে আর কি। তো সেই তুষার ঝড়ের কি অবস্থা দেখেন, পুরো নিচে মানে বরফের একটা প্রলেপ, উপরে বরফের প্রলেপ। মানে আমার এটা দেখে শুধু এটাই মনে হয় যে আমি মেঘের ভিতরে মনে হয় বসবাস করছি, এরকম টাইপের। তো দেখতেই পাচ্ছেন এই সময় প্রচুর ঠান্ডা থাকে, আর বাইরে তো একদমই যাওয়ার মানে উপায় নাই। আর বাইরে সব কিছুই এই ওয়েদারে সব কিছুই বন্ধ থাকে। তো এই ওয়েদারে জাস্ট বাসায় বসেই থাকতে হয়। তো পরের দিন থেকে আবার ভ্লগ শুরু করছি। পরের দিন একটু বাইরে গিয়েছিলাম, যেহেতু 3-4 দিন ধরে এখানে স্নো স্টর্ম চলেছে, যার জন্য ওয়েদারটা একটু খারাপ থাকার কারণে বাইরে যাওয়া হয়নি। আর কিছু প্রয়োজনীয় গ্রোসারি করার দরকার ছিল, আর একদমই তার ভিতর থেকে একদমই প্রয়োজনীয় যে কয়েকটা জিনিস, সেই কিছু জিনিস এখন আমরা নিতে যাচ্ছি নিডসে। তো নিডস এখানে একটা শপ। তো এই শপের ভিতরে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, ক্যান্ডি, তারপরে জুস, মিল্ক, ব্রেড, তারপরে রেগুলার মানে আমরা যা যা খাই আর কি, পরোটা, রুটি। তারপরে এটা ছাড়াও এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, আমাদের আজকে প্রয়োজন ছিল মিল্কের, ব্রেডের। তো আমরা মিল্কটা পেয়েছি, আর পাশাপাশি কিছু ছোটোখাটো জিনিস যেগুলো প্রয়োজন ছিল একদমই, সেগুলো নিয়েছি। তো এর আগে আরেকদিন ওয়ালমার্টে গিয়েছি, সেই ভিডিওটা এখন পর্যন্ত শেয়ার করতে পারিনি। আশা করি এডিট করা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন, এখানে কত ধরনের চকলেট, কত ধরনের ক্যান্ডি, আর প্রতিটা ক্যান্ডি কিন্তু তীব্র মিষ্টি, মানে অতিরিক্ত মিষ্টি। এখানে মানে কানাডাতে আমি আসার পরে যা যা ট্রাই করেছি মিষ্টি জাতীয় জিনিস, আমার কাছে অতিরিক্ত মিষ্টি লেগেছে, কারণ আমি অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো কিছুই পছন্দ করি না। আমার কাছে লাইট একটা সুইট ফ্লেভার থাকবে, তো এটা আমার কাছে ভালো লাগে। আমার কাছে একটু হালকা মিষ্টি এরকম টাইপের ভালো লাগে, বেশি একটা আমার কাছে মিষ্টি কোনো মতেই ভালো লাগে না। তো যাই হোক, এগুলো হচ্ছে কার্ড। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চিপসের আইটেম, এখানে অনেক ধরনের ড্রিঙ্কস আইটেম, তারপরে পপকর্ন, চিপস আইটেম, অনেক কিছু পাওয়া যায়। তো এইদিকে আমাদের যা দরকার ছিল আমরা নিয়ে নিয়েছি এখানে। আর এগুলো নেওয়ার পরে বাসায় চলে এসেছিলাম। তো দেখতে থাকেন এখানে কি কি পাওয়া যায়। এই জুসগুলো খেতে কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক ভালো লেগেছে। পুরোটা বরফে ভরপুর থাকে, আর পরিমাণটা অনেক বেশি থাকে। আমি যদিও বা স্মল একটা কাপে নিয়েছিলাম, তারপরেও দেখতে পাচ্ছি এখানে একদম রাতের খাবারের সময় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমরা আর আরেকটা ফ্যামিলি, দুইটা ফ্যামিলি আমরা একসাথে থাকি। তো সেই ভাবি আজকে রান্না করেছে চিকেন ফ্রাই, তারপরে চিংড়ি মাছের তো পেঁয়াজা, আর রাইস রান্না করেছে। ভাবির রান্নাটা অনেক মজা হয়েছে খেতে। আর আমরা দুইটা ফ্যামিলি একসাথে থাকি, তো দুইটা বাচ্চা আছে আমাদের, ওরা সবসময় একসাথে খেলে।
তো যাই হোক, অনেক ভালো সময় কাটে আমাদের আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন রাইসটা রান্না করেছে, রাইসটা অনেক মজা হয়েছে। আমার কাছে কিন্তু বাসমতি চালের ভাত খেতে একদমই ভালো লাগে না। বাসমতি চালের রাইস, তারপরে বিরিয়ানি, তেহারি এরকম টাইপের এগুলো ভালো লাগে, কিন্তু ভাতটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে এসে তো কিছু করার নেই, আপনাকেও কিন্তু এখানে এসে এই বাসমতি চালের ভাতই খেতে হবে। তো দেশের মতো কোনো কিছু এখানে পাওয়া যাবে না, দেশের মতো মশলা, দেশের মতো খাবারের টেস্ট এগুলো কিছুই থাকবে না, কিছুটা একটু চেঞ্জ আসবে। তো আমার কাছে প্রথমে আসার পরে আমি তো রান্নাবান্না করি টুকটাক, আপনারা জানেনই। তো আমার কাছে এখানে এসে যে মশলাগুলো ব্যবহার করা হচ্ছে, তো সেই মশলাগুলো যখন আমি দিচ্ছি, আদা রসুন পেস্ট, মশলা সব কিছু কেমন যেন আমার কাছে ডিফারেন্ট লাগছে। আর রান্না করতে যেও আমি একটু কেমন যেন একটু ভয় ভয় লাগছে আমার কাছে, যে রান্নাটা কি টেস্ট হবে, ভালো হবে, মানে এরকম টাইপের। আসার পর একদিন আমি মাছ রান্না করেছিলাম, তো মাছটার টেস্ট আমার কাছে একদমই ভালো লাগেনি, কারণ আমি নিজেই খেয়ে দেখেছিলাম যে মাছটা ভালো হয়নি। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে খাওয়ার সময় হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে এখন রুমে চলে এসেছি, আর এদিকে বিছনা টিছনা সব রেডি করে ফেলেছি। এখন তো ঘুমাতে হবে, এখন ঘুমিয়ে যাব। আর এখন রাত হয়ে গেছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা। তো এই যে দেখেন কি অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না, বুঝতে পারছি। যাই হোক, এখন কিন্তু রাত হয়ে গেছে, আর এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। আবার নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।